বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমার চারপাশে তাকিয়ে দেখেছিলাম কারো দিন দশায়, কারো করুণা বা আর্থিক পেখম ছড়িয়ে আছে কিনা। ছিল না। বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মম, নিঃসংকোচিত। আমি অবহেলাকে একবার পেছনে ফেলে ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায়। কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গিয়েছিল একটা সময়। ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবীন্দ্র প্রেম। তোমাদের নত জানতে থেকেছিল আমার চাপা আক্ষেপ, লজ্জা। বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না। জয়নুলের রং নিয়ে কল্পনার বেসাতি, হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশগুল হলো, এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো। এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব, সেই অমিত সত্যিও আমার ছিল না। ছিল শুধু অবহেলা, অবজ্ঞা আর উপেক্ষা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তাচ্ছিল্য নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাপা আবেগও মিশ্রিত ছিল ওই দৃষ্টিতে। ওইটুকুই যা আমার পাওয়া। তুমি ঝরে যাওয়া পাতা, আমি ছিলাম আকস্মিক দমকা হাওয়া। তারপর অবজ্ঞার দেয়াল চাদর ছাড়িয়ে, উপেক্ষার দেয়াল ডিঙিয়ে কুচকুচে অন্ধকার। জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি, এ কথা জানে শুধু অন্তর্যামী। এই অবহেলা তুষার পাথের মুখচ্ছবি, কুচকুচে কালো দেয়াল, এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে। একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে, হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব, এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লেপ্টে থাকা ওই পেজা মেঘের মতো। ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি। তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি। অর্ধেক জীবন ফেলে এসে দেখি সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা, স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে লেখা উপেক্ষা, আর তারুণ্যকে ম্রিয়মান করে রাখার উপেক্ষা। ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক, তবে এখনো পোল খাওয়া দিন আজ বড্ড রঙিন। আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা। আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের উজ্জ্বল নক্ষত্র। এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশে হয়েছ লাবণ্যময়ী পাষাণ পাথর, এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ, সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ।